দর্শক, এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে পদ্মা সেতু থেকে এই মুহূর্তে যোগ দিচ্ছেন আমাদের সাথে আমাদের সহকর্মী হাসান ওয়ালি এবং খায়রুজ্জামান সোহাগ। আমরা শুরুতে ওয়ালির কাছে চলে যাচ্ছি। দুঃখিত দর্শক, আমরা শুরুতে খায়রুজ্জামান সোহাগের কাছে চলে যেতে চাচ্ছি। সোহাগ, আমাকে শুনতে পাচ্ছেন? সকাল কটা নাগাদ উদ্বোধন হবে এবং মানুষের মাঝে এ নিয়ে কেমন প্রতিক্রিয়া দেখছেন এবং আনুষ্ঠানিকতা সম্পর্কে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? ধন্যবাদ সারা। আপনি যেমনটি বলছিলেন যে আগামীকাল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবারের মতো পদ্মা সেতু দিয়ে তিনি এই ভাঙায় এসে পৌঁছবেন, যার কারণে আমরা দেখতে পেরেছি ভাঙাবাসীর মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুর ভাঙা উপজেলা কাজী আবু ইউসুফ স্টেডিয়ামের সামনে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনসভা করবেন। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সাজ সাজ রব বিরাজ করছে। এখানে বিভিন্ন নেতাকর্মীদের ব্যানার, ফেস্টুনে এবং তোরণে ছেয়ে গেছে গোটা উপজেলায়। সেই সঙ্গে আমরা দেখতে পেরেছি যে এই স্টেডিয়াম এলাকাতেও কিন্তু বেশ তোরণ রয়েছে, ব্যানার ফেস্টুন রয়েছে। তবে প্রধানমন্ত্রীকে আগমন উপলক্ষে এখানে কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু ঢেকে ফেলা হয়েছে। আমরা দেখতে পেরেছি যে এই যে সভাস্থলে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এমনকি গণমাধ্যম কর্মীদেরও কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু আমরা দেখতে পেরেছি। তবে বলা যাচ্ছে যে আগামী কাল বেলা 1টার মধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই জনসভা স্থলে আসবেন এবং এখানে প্রথম তিনি নির্বাচনী জনসভায় কিন্তু যোগদান করবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। আমি চলে যাব, আমাদের আরেক সহকর্মী অপেক্ষা করছে মা প্রান্তে, ওয়ালির কাছে। ওয়ালি। সোহাগ, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, আমি যে ট্রেনটির সামনে দাঁড়িয়ে রয়েছে, আগামীকাল সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ট্রেনে করে পদ্মা পার হবেন এবং ভাঙ্গা পর্যন্ত যাবেন। এর মধ্য দিয়ে কিন্তু বহুল কাঙ্ক্ষিত যেই দক্ষিণ অঞ্চলে মানুষের কাঙ্ক্ষিত জায়গা ছিল, যেই পদ্মার উপর দিয়ে রেল চলবে, সেটি আগামীকাল শুরু হবে এবং সপ্তাহখানিকের মধ্যে কিন্তু সাধারণ মানুষ এই ট্রেনে করে কিন্তু যাতায়াত করতে পারবেন। যার মধ্য দিয়ে কিন্তু এখন যেটি যে 82 কিলোমিটার ঢাকা থেকে এই মাওয়া প্রান্ত হয়ে ভাঙ্গা পর্যন্ত চলবে এবং শেষ মুহূর্তে কিন্তু উদ্বোধন করবেন। আমার সঙ্গে মুন্সিগঞ্জে পুলিশ সুপার রয়েছেন। আমাদের নিরাপত্তা প্রস্তুতি আমরা আগে থেকেই ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের স্কেলেটন ডিপ্লয়মেন্ট ছিল, আজকে পুরোপুরি রিহার্সাল হবে। পরে কর্মী পোশাকে সাদা যেমনটি আমরা আসলে শুনছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু সব ঘরে বাইরে সবখানে শুধু নগদ নিয়ে এলো ওয়ার্ল্ড কাপের সব ম্যাচ দেখার এক্সক্লুসিভ প্যাক মাত্র 60 টাকায় পুরো ওয়ার্ল্ড কাপ। এখনই রাবিট হলেন নগদ ওয়ার্ল্ড কাপ প্যাক সাবস্ক্রাইব করুন।